আসসালামু আলাইকুম, ওয়েলকাম ভিউয়ার। আজ আমি রক্তক্ষরণ সম্পর্কে কিছু বলতে চাই। আমাদের প্রথমে যদি চিন্তা করি যে বমির সঙ্গে রক্ত, আমাদের শ্বাসনালী এবং খাদ্যনালী দুইটা টিউব আছে। এই টিউব দুটো থেকে রক্তক্ষরণ হয়। খাদ্যনালীর থেকে রক্তক্ষরণ কেন হয় বা বমি বা হেমাটোমেসিস? আমরা জানি যে লিভার এমন একটি অর্গান যা আমাদের রক্তকে পিউরিফিকেশন করে, রক্তের ভিতরে ব্যাকটেরিয়া ভাইরাসকে ধ্বংস করে এবং লিভারে সঞ্চিত ভিটামিনগুলো আমাদের রক্তের সঙ্গে ডেফিসিয়েন্সি থাকলে সেটা সরবরাহ করে। এই জন্য লিভার সিরোসিস যদি হয়, আমাদের পরিপাকনালীর রক্ত যখন লিভারকে ক্রস করে হার্টে পৌঁছায়, সেই ক্ষেত্রে আর পৌঁছাতে পারে না। পোর্টাল ভেন, যার প্রেশার অনেক বেড়ে যায় 5 থেকে 10। এই প্রেশার এটা যদি বেশি হয়ে যায়, তখন এই পোর্টাল ভেন থেকে রক্তের বিস্ফোরণ হয়। কোনো পাইপে যেমন পানি অতিরিক্ত চাপ এবং যদি সামনে কোনো বাধাগ্রস্ত হয়, সেক্ষেত্রে পাইপ ফেটে রক্ত পানি বের হয়। ঠিক তদ্রূপ আমাদের পোর্টাল ভেন, এখানে যদি প্রেশার বেড়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের পরিপাক নালী, পাকস্থলী এবং খাদ্যনালীর যে সংযোগ স্থল, এখানে রক্ত নালীগুলো ফুলে ফেঁপে ওঠে এবং এখান থেকে বিস্ফোরণ হয়ে রক্ত বের হয়, যা বমির সঙ্গে রক্ত আকারে দেখা যায়। এটা নির্ণয় করার জন্য সিটি স্ক্যান, এন্ডোস্কোপি, আল্ট্রাসনোগ্রাম প্রয়োজন হয় এবং একে বন্ধ করার জন্য ইসোফেজিয়াল ভ্যারিসেস লাইগেশন মাধ্যমে, ইসোফেজিয়াল ভ্যারিসেস লাইগেশন ব্যান্ড, যে চুলের ফিতার যে ব্যান্ড ব্যবহার করা হয়, ঠিক এমনই এন্ডোস্কোপির মাধ্যমে রক্তনালীর যে ফুলে ফেঁপে গেছে সেই রক্তনালীকে ব্যান্ড আকারে একটা বাঁধন দিয়ে রক্ত বন্ধ করা হয়। তাছাড়া ট্রান্সজগুলার ইন্টারহেপাটিক পোর্টোসিস্টেমিক শান্ট, যে অল্টারনেট পাথওয়ে তৈরি করা হয়, যার মাধ্যমে রক্ত প্রবাহ লিভারের ভিতর দিয়ে হার্টে পৌঁছায়। কিছু মেডিসিন, অক্ট্রিয়েটাইড অ্যাসিটেট ইনজেকশন, টার্লিপ্রেসিন, বিটা ব্লকার ইউজ করা হয়। তাছাড়া কিছু হিমোফিলিয়া, রক্ত জমাট বাঁধার যে সমস্যার কারণে, লিউকেমিয়া, থ্রম্বোসাইটোপেনিয়া, ভাইরাল হেমোরেজিক ফিভার, ইবোলা ভাইরাল ফিভার, এক্ষেত্রেও বিভিন্ন জায়গা থেকে রক্ত বের হতে পারে। ভিটামিন কে ডেফিসিয়েন্সি, ভিটামিন সি ডেফিসিয়েন্সির কারণেও রক্তক্ষরণ হয়। ম্যালেরিয়া ওয়েস্টিয়ার, হেরিডিটারি হেমোরেজিক টেলাঞ্জাক্টিসিয়াতেও রক্তক্ষরণ হয়ে থাকে। কাশির সঙ্গে রক্ত কখন? কাশির সঙ্গে রক্ত যখন আমাদের শ্বাসনালী, কোনো ক্যান্সার, নিউমোনিয়া, টিউবারকুলোসিস, ব্রঙ্কিকটিসিস, ব্রঙ্কোনিউমোনিয়া, এক্ষেত্রে রক্ত আসতে পারে কাশির সঙ্গে। তাছাড়া হার্ট ফেলিওর, রিউমাটিক হার্ট ডিজিজ, মাইটাল স্টেনোসিসের ক্ষেত্রেও রক্ত যায়। প্রস্রাবের সঙ্গে, ইউরিনের সঙ্গে রক্ত কখন যায়? যখন গ্লোমেরুলোনেফ্রাইটিস, যে নেফ্রোপ্যাথি, আমাদের কিডনি টিস্যুর কোনো ডিজিজে, এবং ইউরেটারের যদি টিউমার, স্টোন, ইউরেট্রিক স্ট্রাকচার হয়, স্ট্রিকচার, ইনফেকশন, সেক্ষেত্রেও রক্তক্ষরণ হতে পারে প্রস্রাবের সঙ্গে। ইউরিন ব্লাডার, ম্যালিগন্যান্ট স্টোন, টিউমার, ইনফেকশন, প্রোস্টেট হাইপারপ্লাসিয়া, প্রোস্টেট ক্যান্সার, ইনফেকশন এবং ট্রমা থেকেও প্রস্রাবের সঙ্গে রক্ত যেতে পারে। পায়খানার রাস্তা থেকেও রক্ত যেতে পারে। সেক্ষেত্রে বিভিন্ন রেকটাল ক্যান্সার, পলিপ, কোলোরেক্টাল ক্যান্সার, এর মাধ্যমে অ্যানাল ফিশারে রক্তক্ষরণ হয়। শিশুদের ক্ষেত্রে মিল্ক অ্যালার্জি হলেও রক্তক্ষরণ হতে পারে। রক্তক্ষরণ হলে রক্তই রিপ্লেসমেন্ট, তার চিকিৎসা। থ্যাংক ইউ ভেরি মাচ ফর ইউর ওয়াচিং। প্লিজ সাবস্ক্রাইব, শেয়ার টু ইউর লাভড ওয়ান।